শিল্পায়নের যুগে প্রকৃতি হারিয়েছে তার স্নিগ্ধতা, নির্মলতা ও বিশুদ্ধতা। অপরিকল্পিত ইট, সিমেন্ট, বালুর দালান কোঠা, পিচ ঢালা রাস্তার যানবাহন আর বড় বড় কলকারখানা ও তার থেকে নির্গত বর্জ্য ও ধোঁয়া প্রতিনিয়ত দূষিত করছে পরিবেশ। আর মানুষের শ্বাস প্রশ্বাসের উৎস বায়ুকে দূষিত করতে চলছে অসুস্থ প্রতিযোগিতা, আর সে প্রতিযোগিতায় প্রায়ই শীর্ষ স্থানে থাকে রাজধানী ঢাকা। গবেষকরা বলছেন, বায়ুদূষণের কারণে মানুষের রক্তে ক্রোমিয়াম, ক্যাডমিয়াম ও সীসার পরিমাণ স্বাভাবিকের মাত্রার চেয়ে 10 গুণ বেড়েছে। খালাম্মা, আমি আপনার মোবাইলে সেলফিন ইনস্টল করে দিতেছি, আপনার রেমিটেন্সের টাকা আপনি নিজেই জমা করতে পারবেন। সেলফিন, আগামীর ব্যাংকিং। যা ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে তুলছে। এছাড়া কিডনি, উচ্চ রক্তচাপ ও ফুসফুসেরও ক্ষতি করছে এ বায়ুদূষণ। সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে, শরীরে ক্যান্সার তৈরি করে এমন বস্তুকণা কার্সিনোজেনিক নিঃশ্বাসের সাথে মানুষের রক্তে মিশে যাচ্ছে। ক্যাডমিয়াম, ক্রোমিয়াম, সীসাসহ বাতাসে থাকা প্রতিটি বস্তুকণাই স্বাভাবিক মাত্রার চেয়ে 5 গুণ বেশি। এসব ক্ষতিকর বস্তুকণা তৈরি হচ্ছে মূলত শিল্পকারখানার দূষিত বায়ু, ট্যানারির বর্জ্য, ইটভাটার দূষণ, অপরিকল্পিত রাস্তাঘাট ও মেগা প্রকল্প নির্মাণ আর গাড়ির কালো ধোঁয়া থেকে। প্রতিটি নিঃশ্বাসে লক্ষ কোটি বিষাক্ত বস্তুকণা ঢুকছে শরীরে, মিশে যাচ্ছে রক্তে আর মানুষের মস্তিষ্কে। নীরব ঘাতক হয়ে ধীরে ধীরে শরীরে বাসা পাচ্ছে রোগবালাই। গবেষকরা বলছেন, 3 স্তরের মানুষের রক্তের নমুনা সংগ্রহ করে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, যেখানে উচ্চমাত্রায় মিলেছে ক্যান্সার সৃষ্টি করা এই বস্তুকণাগুলো। দূষিত বাতাস সেবন করায় শুধু ক্যান্সার নয়, কিডনি রোগ বাড়ছে। ফুসফুস, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিসের মতো রোগের ঝুঁকিও বাড়িয়ে দিচ্ছে অতিরিক্ত বায়ুদূষণ। মস্তিষ্কে মিশে ব্রেনের কার্যক্ষমতা কমিয়ে দিচ্ছে। দূষণের কারণে গর্ভে থাকা শিশুরা জন্মগতভাবেই নানা রোগ নিয়ে পৃথিবীতে আসছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও বায়ুর গুণগত মান বিষয়ক বিশেষজ্ঞ আব্দুস সালাম বলেন, বিভিন্ন রোগের কারণ বায়ুদূষণ। ব্রেনের বিভিন্ন সেলও কার্যক্ষমতা বন্ধ করে দিতে পারে এ দূষণের কারণে। শুধু তাই নয়, বায়ুদূষণের কারণে সর্দি, কাশি, অ্যাজমা, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস ও শ্বাসতন্ত্র ক্ষতিগ্রস্ত হচ্ছে। এসব সমস্যা তো কমছেই না, বরং প্রতিনিয়তই বাড়ছে। এই সংকট থেকে কবে মুক্তি মিলবে জানা নেই নগরবাসীর। তৌহিদুল ইসলাম তারেক, কালবেলা।